তুমি আসবে বলে নিজেকে সাধ্য মতো সাজিয়েছি নানা রঙের বাহারে, তবু তুমি আসনি। বয়সের ছাপ দেখতে পাচ্ছ তাই না? এত ভাঙাচোরা, এত ছিদ্র, তবুও তো বৃষ্টির দিনে এই শত ছিদ্রের নিচে দাঁড়িয়ে তুমি আশ্রয় নিয়েছ। আমার যে এই বয়স, এতেই আমার পূর্ণতা। সময়ের সঙ্গে যুদ্ধে হয়তো হেরে গিয়েছি, তবু আমি সকলের ঊর্ধ্বে। আমি বহু সভ্যতা দেখেছি, ভাঙাচোরা ইঁটের মাঝে অনেক ইতিহাস লুকিয়ে রেখেছি। প্রায় তো আসো, কিন্তু আগের মতো করে দেখো না আমায়। সেই দৃষ্টি কোথায়? ছুঁয়ে দেখো না এই দেয়াল, সেই স্পর্শ কোথায়? আমি তখন ছিলাম, আজও আছি। আজ তুমি শুধু রূপকথার দেশ খুঁজছো, কোথাও নেই, বিশ্বাস করো কোথাও নেই। এইখানে আছে রাজকীয়তা, এইখানে আছে রূপকথা। ভাঙাচোরা হলেও বাড়ি তো জমিদারেরই, জমিদারদের আশ্রয় দিলাম আর তোমাকে দিতে পারবো না? তুমি তো আমার আরো কাছের। দেখো তোমায় ছাড়া চারিদিকটা কত নীরব। জানো আমি আজ সুর হারিয়েছি। জলটুঙ্গির বাগানে আজ আর নূপুরের শব্দ হয় না, এখানে নীরবতা নূপুরের থেকেও তীক্ষ্ণ। তুমি ততটা ভাবনি যতটা আমি ভেবেছি। সময় তো গতিশীল, বিদায়ী বন্ধুর মতো, যার সঙ্গে চলে যেতে ইচ্ছে করে। আমি তোমার অতীত আর তুমি ভবিষ্যতের দিকে তাকিয়ে। তোমার স্কুলে তো আজ সারা জীবনের জন্য ছুটি, কিন্তু এই ছুটিতে তোমার আনন্দ কোথায়? আমি তোমার জীবনের মিউজিয়াম। শৈশবের ফটোগুলো হয়তো হারিয়ে ফেলেছ, কিন্তু পায়ের ছাপ তো আজও মোছেনি। আমি জানি আমি তোমার অপরাধী, তোমার অন্য বস্তু যোগাতে পারিনি বলে তুমি রোজ আমাকে ছেড়ে চলে যাও। যাওয়ার সময় তো কখনো পেছন ফিরে তাকাওনি, আমিই রোজ তাকিয়ে থাকি তোমার দিকে। আর ওই যে তোমার প্রতিদিনের বাড়ি ফেরা, আমার কাছে কোনো সারপ্রাইজের থেকেও কম নই। আজ তুমি আমার গুরুত্ব বোঝো না, কিন্তু তুমি আমারই আলো আধারিত ফিরে আসবে। তোমার একদিনের অতীতকে পেতে তুমি তোমার সারা জীবনকে বাজি ধরে বসে থাকবে, কারণ আলোকবর্ষ দূরে তো বাওয়ালি থাকে না।